हेलो एवरीवन, वेलकम बैक टू माय चैनल। एक और नए वीडियो पे आप सभी का बहुत बहुत स्वागत है। आई होप आप सभी अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। और आज का जो ये वीडियो है ना, है तो बंगाली में, लेकिन मैं वॉइस अभी हिंदी में इसलिए दे रही हूँ ताकि मेरे जितने भी हिंदी फ्रेंड हैं ना, उनको मतलब मेरे वीडियो कम से कम कुछ तो देखने को मिले, इसलिए। तो ये मेरा गाँव है, बहुत ही खूबसूरत है। वैसे ये ससुराल की है, मायके का नहीं है। मायके का गाँव इससे भी ज़्यादा खूबसूरत है, पहले भी दिखाए हैं आप सबको। गाँव कैसा लगा, हरियाली कैसी लगी, कमेंट में ज़रूर बताएं। आई होप अच्छा ही लगा होगा। হ্যালো এভরিওয়ান, দেখো আজকে একদম নতুন জায়গায় আছি আমি। দেখো তো এটা একটা স্কুল, দেখো এটা একটা প্রাইমারি স্কুল। তা এখানে আজকে একটা এনজিওর মিটিং ছিল, গ্রুপ থেকে, সেলফের গ্রুপ থেকে। তো 4টার সময় মিটিং ডাকা হয়েছিল, কিন্তু এখন বাজে প্রায় 5:30। তো এখনও অবধি এনজিওর থেকে কেউ আসেনি, তাই অনেকে চলে যাচ্ছে। তো আমি আর কিছুক্ষণ দেখবো, আর কিছুক্ষণ দেখে আমিও বেরোবো, কারণ ওয়েদারটা ভালো না। আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মানে সকাল থেকে আজকে বৃষ্টি হচ্ছে। এখন কখন আবার ঝুপ করে নেমে আসে বৃষ্টি তারও কোনো ঠিক নেই। তাই আর কিছুক্ষণ দেখি, তারপর মানে যাব। দেখো এই জায়গাটা বেশ সুন্দর। এই যে দেখো, এটা হলো বাচ্চাদের খাবার জন্য। দেখো এই জায়গাগুলো সুন্দর, একদম বেঞ্চের মতো। সুন্দর না? দেখো বেঞ্চ বানানো খাবার দাবারের জায়গাটা কিন্তু বেশ সুন্দর। তো যাকে পাশেই আমার মামা শ্বশুরের বাড়ি এখানে, তো এখানে এলে আমি যাই ওদের বাড়ি। এবার দেখি আর কিছুক্ষণ, ওরা যদি না আসে মামা বাড়ি যাবো, একটু দেখা করব, দেখা করে বেরিয়ে যাব। অনেকক্ষণ হয় আমি এখানে আসছি, এসে মানে বসেই আছি আর কি। চলো পরে আসছি। দেবকে দেখলাম যাচ্ছে, বললাম কই যাচ্ছিস, বলো দোকান যাই। তা বললাম না মামা শ্বশুরের বাড়িতে আসবো, যে আসি। এটা আমার দেওয়ারের ঘর, আর ওর ঘরটা আমার খুব ভালো লাগে, একদম সুন্দর করে মানে গোছানো ঘর। আমার আমার যা সুন্দর করে একদম গুছিয়ে, না সত্যি তোমার ঘরটা একদম গুছানো। তোমার তো কপালে সিঁদুর টিঁদুরও নাই। তোমার ওই যে দেখো, ও মুখ টুক ধুয়ে মানে একদম সন্ধেবেলা, এখনো আসলো না লোকজন, মিটিং এর লোকজন এখনো অব্দি আসেনি। তাই আমি চলে আসলাম, মামার সঙ্গে দেখা করলাম, দেখা করে এবার বেরোবো। ও চা বসাচ্ছে, তো আমি বললাম চা দিতে হবে না, আমাকে একটা বিস্কুট দিয়ে দাও। আমি বিস্কুট খেয়ে যে জল খেলাম, এবার বেরোবো। আমার কদিন থেকে যে ওদের বাড়িতে চা না খাইয়ে আসতে দিল না, যেমন করে মানে কোনো রকম করে হাফ কাপ চা খেয়েছি, তবু খেয়ে বেরোলাম। আর রাস্তায় প্রথম মানে একদম অন্ধকার ছিল, রাস্তায় লাইটও ছিল না। যাকে চেনা রাস্তা, তো লোকজন ছিল, মানে ফাঁকা ছিল না, লোকজন ছিল, তাই কোনো অসুবিধা হয়নি, বাড়ি চলে এলাম। আর এই দেখো বিছানার অবস্থা, এই যে আয়ান, এই দেখো আয়ান বিছানার অবস্থা দেখো। এগুলো ঠিকঠাক করি, ওর বাবা চলে আসবে এখনই, ও এসে চলে যাক, পরে আবার কথা বলছি, ঠিক আছে? চলো তাড়াতাড়ি। হ্যালো রোহান, গুড ইভিনিং। দেখো ওয়েদারটা সুন্দর, একটা ওয়েদার হয়ে গেল। বৃষ্টি মানে দুপুরবেলা ওরা ব্লগ করে করে যাচ্ছিল, ওরা, আমি ব্লগ করছি, ওরাও ব্লগ করে যাচ্ছে, তো ওরাও দেখলো আমাকে। গুড ইভিনিং। আজকে বিকেলবেলা থেকে ব্লগটা শুরু করলাম, আর আজকে হলো সানডে, হ্যাপি সানডে। কালকে ওখানে গিয়েছিলাম, মিটিংয়ে বললাম, ওখান থেকে ফিরে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তো আবার ব্লগটা কন্টিনিউ করছি, ঠিক আছে? বিকেলবেলা থেকে। আজকে সকাল থেকে রোদ ছিল, অনেক কাজ ছিল, সানডের কাজ জানোই, অনেক মানে ধোয়া মোছা কাচাকাচি প্রচুর কাজ ছিল। আর আজকে বাড়িতে ননদ ছিল, রান্নাবান্নায় যেতে হয়নি, ননদ সব রান্নাবান্না করলো, অনেক কিছু রান্না করেছে, দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? তোমরা রান্নাগুলো দেখো। আর আমি যাচ্ছি এখন আবিরকে নিয়ে আসতে, বৃষ্টি আসবে, তাড়াতাড়ি পৌঁছাই, ওখানে ছুটি হয়ে যাবে আজকে। আর ওখানে গিয়ে আমাকে বসতে হবে না, শুধু ওকে গিয়ে নিয়ে আসতে হবে, কারণ অনেক বাজে, আমি যাব ততক্ষণে ছুটি হয়েই যাবে। চলো ওকে নিয়ে আসি, পরে কথা বলছি। তো রান্নার সময় তো আমি সামনে ছিলাম না, আমি বাইরের ওদিকে কাজ করছিলাম, তাই সব রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এলাম সবগুলোর ভিডিও তুলতে। তো এখানে প্রথমেই আছে একদম কালারফুল স্যালাড, আর সঙ্গে আছে ডাল,
মুসুর ডাল, একদম পাতলা করে মুসুর ডাল। মানে গরম যত কিছুই থাকুক, মানে পঞ্চব্যঞ্জন, তাও আমাদের বাড়িতে ডাল কিন্তু একদম মাস্ট, চাই চাই। আর এখানে আছে হলো শুটকি। শুটকিটাও আমাদের বাড়িতে শুধু আমার কর্তা বাদে বাকি সবারই খুব ফেভারেট। তো এটা হলো লোটে শুটকি, লঙ্কা, পেঁয়াজ আর একটু টমেটো দিয়ে করা হয়েছে, খুব টেস্ট হয়েছিল। শুটকি আমি, তোমরা জানো, যারা আমার ডেইলি ব্লগ দেখো জানো আমি শুটকি ভীষণ পছন্দ করি। তো এটাও খুব টেস্ট হয়েছিল, কারণ ভয়েসটা তো আমি পর দিচ্ছি, খাওয়া তো আগেই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আছে হলো বাটার চিকেন, যদিও খাওয়া কিন্তু মোটামুটি মানে যেমন বাচ্চাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি মানে ভিডিওটা আমি পরে নিচ্ছি। বাটার চিকেন করেছিল আজকে, সমস্ত রান্না ওই করেছে। মানে আমরা বলতে দিভাই হেল্প করেছে, আমি তো যাইনি রান্নাঘরে, ওরাই করেছে। তো এটা বাটার চিকেন খুব টেস্ট হয়েছিল খেতে। যাকে তোমাদের তো টেস্ট করাতে পারবো না, তোমাদের শুধু দেখাতেই পারবো যে দেখো এই মানে রান্না হয়েছিল। তো তাই তোমাদের দেখাচ্ছি, আর টেস্টটা আমি বলে দিচ্ছি যে এটা মানে বেস্ট টেস্ট হয়েছিল। সঙ্গে ছিল মাছ, তবে বড় মাছ না, এটা হলো মানে ছোট মাছ। এটা হলো এখানে আছে পাবদা মাছ। পাবদা মাছটা জানি না ভুল করে চলে এলো কিনা। আর সঙ্গে ছিল ট্যাংরা মাছ। আর এটা হলো আমার একটা ফেভারিট ডিশ, সেটা হলো চাটনি। চাটনি আমার ভীষণ প্রিয়, আর বিশেষ করে মানে টক। এটা হলো টক মিষ্টি, টক ভাবটা বেশি। এখানে আছে তেঁতুল আর টমেটো। তো চাটনিটা দারুণ হয়েছিল। আবিরকে নিয়ে চলে আসলাম, আর দেখো ট্রাফিক, হাঁটতে হাঁটতে আসতে হলো আমাদের। মানে এই ইসের জন্য, রেলগেট বন্ধের জন্য একদম অনেক লম্বা জমে গেল লাইন। আমি কলকাতা মাঠে করছি। দেখো দোকানপাটগুলো বেশ সুন্দর করে সাজিয়েছে, মানে মল দোকান সব কিছু একদম সামনে বেলুন টেলুন দিয়ে বেশ সুন্দর করে সাজানো, বেশ ভালো লাগে দেখতে, একটা পুজো পুজো মানে আমেজ। একদম মানে ভিড়ভাড় কিন্তু বাজার। তো এটা তো রোডের উপরই। আর আমরা এবার বসে পড়লাম টোটোতে। যদিও টোটো করে আমরা যাই না, আমরা কিন্তু সবসময় অটোতেই যাতায়াত করি, কারণ টোটোতে ভাড়াটা বেশি পড়ে। তা এখানে উনি বললো যে সেম ভাড়া নেবে, তাই বসে পড়লাম টোটোতে। তবে টোটোতে বসলে এই একটা মানে সুবিধে, কিন্তু বাইরেটা মানে প্রকৃতির পরিবেশটা বেশ ভালো করে উপভোগ করা যায়। কি সুন্দর লাগছে দেখো, একদম মানে সন্ধ্যাবেলাটা দারুণ লাগছে। তো দেখো বাড়ি এসে চলে এলাম রান্নাঘরে, একটুখানি ফ্রেশ হয়ে একটুখানি রেস্ট করে তারপর চলে এলাম রান্নাঘরে, কারণ তাড়াতাড়ি ফিরেছি বাড়িতে। আর বৃষ্টির মধ্যে এখানে ওর বাবা বাড়ি এসে বললো একটু ঝাল ঝাল করে কিছু টিফিন বানাতে। তো এখানে আমি নিয়ে নিয়েছি পাস্তাটা সেদিন গ্রসারি থেকে নিয়েছিলাম, একটা হাফ কিলোর পাস্তার প্যাকেট, ওটাই বানাবো আজকে। আর এখানে পেঁয়াজটা কেটেছে হলো আবির, তাই একটু বড় বড় করে কাটা, আর ডিমটাও ফাটিয়ে রেখেছে। আর দেখো ওই পাস্তার প্যাকেটের মধ্যে এই মশলাটা ছিল। তো বাচ্চারা কিন্তু ডিম ছুলতে, আমিও যখন ছোট ছিলাম মা যখন ডিম সেদ্ধ করে রাখতো, আলু ছুলতাম না, কিন্তু ডিমগুলো ঠিক ছুলতে চলে যেতাম, যে কে ছুলবে একটা মানে কাড়াকাড়ি লাগতো যে আমি ছুলবো। তো এখানে আবিরও তাই ডিমটা ফাটিয়ে দিয়ে গেছে আমাকে, বললো যে মা আমি ফাটাবো। এখানে দেখো পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি, আর লঙ্কা দিয়েছি দেখো 3টে। এতগুলো পাস্তার মধ্যে 3টে লঙ্কা হয়, তাই আমি আরও 3টে লঙ্কা দিয়েছি। আগেই বলেছে ওর বাবা একটু ঝাল ঝাল করে বানাতে, তো আমি এখানে আরও কয়েকটা লঙ্কা অ্যাড করে নিলাম। আর মাঝখানে একটুখানি খালি করে তার মধ্যে ডিমটা দিয়ে দিলাম। আজকে সস নেই, একটু মানে টমেটো সস, একটু সয়া সস হলে ভালো হয় পাস্তাটা বানাতে। তো যাকে সস নেই, সসের প্যাকেট আমি এনে মানে ঘরে রাখতে পারি না, শেষ হয়ে যায়, মানে ঘরে আনাটাই সার, বাস প্যাকেটটা খোলা মানেই প্যাকেট শেষ। তো যাকে তাই না, বোতলটা যদি নিয়ে আসি তাহলে ভালো। সেদিন বোতল দেখেছিলাম, কিন্তু আমার কাছে বেশি টাকা ছিল না, তাই বোতলটা আমি আনতে পারিনি। এখানে দেখো ডিমটা আমি একদম ভালো করে একদম মানে ঝরঝরে করে ভাজা করে নিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিব একটা শশাটা এখানেই মানে আলাদা কিছুর মধ্যে করলাম না, এখানেই মানে কড়াইয়ের মধ্যে একটুখানি গ্রেট করে দিয়ে দিলাম। পাস্তার মধ্যে শশা দিলে ওটার যে একটা স্মেলটা আলাদা আসে, খুব ভালো লাগে ওটা। যদি এটা মানে আমার জানা ছিল না, ওটা বাবার থেকেই শেখা। তা এখানে মশলার প্যাকেটটা যেটা ছিল সেটা একটুখানি দিয়ে দিয়েছি, সবটা দিইনি কিন্তু অল্প দিয়েছি, অল্প দিয়ে একটুখানি জল দিয়েছি, কারণ এটা মানে শসাটা দিয়েছি না, কাঁচা কাঁচা থাকবে। তো মশলাটা আর শসাটা এটার সঙ্গে একটুখানি গ্রেভি ভাব হবে, যেহেতু সস নেই তাই।
একটু মানে বাংলা বুদ্ধি আর কি, কারণ আমি তেল কম দিয়েছি, তা না হলে গায়ে গায়ে লেগে যাবে। কম তেলে তো গায়ে গায়ে লেগে যায় না, তাই তেল বেশি থাকলে গায়ে লাগে না, কিন্তু যেহেতু তেল কম তাই আমি একটু জল দিয়ে ওটা একটুখানি সেদ্ধ হয়ে যাক, তারপর এর মধ্যে পাস্তাটা অ্যাড করে নেব। মশলাটা একটু ভালো করে কষে নিক, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর শসাটা দেওয়াতে মানে ডিম শসার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে একটা দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তোমরা যদিও গন্ধটা তো শুনতে পাবে না, তোমরা শুধু দেখতেই পাবে। তো আর পাস্তাটা আমি ভালো করে সেদ্ধ করেছি। পাস্তা যদি একটু শক্ত শক্ত থাকে আমার একদম ভালো লাগে না খেতে, তাই পাস্তাটা আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আমার বৌমনি আবার দেখি বৌমনি মানে কুকারে দিয়ে দেয়, কুকারে দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। আমি যদিও কুকারে দিইনি, আমি কড়াইয়েরই মধ্যেই ভালো করে সেদ্ধ করেছি। আর বাকি যে মশলাটা ছিল সেই মশলাটা এবার অ্যাড করে নিলাম। বাস দেখো গায়ে গায়েও লাগেনি, একদম সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে, দেখো দারুণ হয়েছে। কিন্তু আর সেদ্ধটাও একদম নরম হয়েছে, পাস্তাটা মানে চিবোতে হয়নি, সুন্দর ম্যাগির মতো মুখে মানে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলে গেছে, খুব ভালো হয়েছে। আর খেতেও ভালো হয়েছিল, কারণ ভয়েসটা তো আমি পরে দিচ্ছি। আর একটু বিট নুন দিচ্ছি, মানে এই সমস্ত জিনিস না ম্যাগি এই মানে এই ধরনের জিনিসগুলোর মধ্যে একটু বিট নুন না দিলে ভালো লাগে না খেতে, তো আমি একটুখানি বিট নুন দিয়ে দিলাম। আর এমনি সাদা নুন যেটা সেটা তো আগেই দিয়েছি, বিট নুনটা পরে অ্যাড করলাম। যদিও পরে আরও একটু অ্যাড করতে হয়েছে, কারণ বিট নুনটায় কিন্তু মানে ঝাঁঝটা কম থাকে, ওটা একটু বেশিই লাগে। তো প্লেটে দেওয়ার পর আবারও একটু বিট নুন অ্যাড করেছি। তো বানানো কমপ্লিট, এবার খাওয়ার পালা। তো এবার আমি সবাইকে দিয়ে দিই। আয়ান অনেকবার এসে দেখে গেল মা হয়েছে আর কতক্ষণ লাগবে এই সেই, তো এবার ফটাফট দিয়ে দিই সবাইকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর একদম কম তেলে এভাবে পাস্তা বানিয়ে দেখো, খুব ভালো লাগে খেতে, কেমন? আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। গুড নাইট।